বাবা, আমার একটা প্রশ্ন ছিল। হ্যাঁ বাবু, বল না। আমি পড়তে বসেছিলাম, কিছুতেই মন বসছে না, খালি বন্ধুরা কি করছে সেটা ভাবছিলাম। এরকম কেন হয়? হ্যাঁ বাবা, আমিও যখন পড়তে বসি টিভিতে কি সিরিয়াল এলো, নতুন কি সিনেমা চলছে, শুধু এইগুলোই মনে হয়। ও এই ব্যাপার, তোরা একটু দাঁড়া, আমি আসছি। নে দুধটা ধর। আরে হ্যাঁ, দুধ দিয়ে কি হবে? এই দুধের ভরা বাটিটা তোরা দুজনে মিলে রাস্তার এপার থেকে ওই পারে নিয়ে যাবি। যদি এক ফোঁটা পড়েছে তো মেরে তোদের ঠ্যাং খোড়া করে দেবো কিন্তু। চল চল চল। এবার আমায় বল, তোরা যে ওই পার থেকে এই পারে গেলি, কজন লোককে দেখেছিস তোরা? কাউকে দেখতে পাইনি বাবা। আমিও তো কাউকে দেখিনি। কেন কেন দেখিসনি? আমাদের পুরো ধ্যান তো দুধের দিকে ছিল। হ্যাঁ, যদি পড়ে যায় আমাদেরকে তো মারতে তুমি। হ্যাঁ, তাহলে বুঝলি তো, যদি তোদের মধ্যে ফেল করার ভয় থাকে আর পুরো ধ্যান পড়াশোনার দিকেই থাকে, তাহলে তোর না তো বন্ধুদের কথা মনে পড়বে, আর তোর না তো সিরিয়ালের কথা মনে পড়বে, বুঝলি? হ্যাঁ পাপা, বুঝেছি। তোমার বই পড়তে ভালো লাগে, লাগলে ইয়েস লেখো, না হলে নো লেখো।